সম্মানিত ইউটিউব ভিউয়ার, আসসালামু আলাইকুম। দুর্গাপুর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্সের CRT টিভির ভার্টিক্যাল একটি প্রবলেম আছে। এই টিভিটি যখন কাস্টমার নিয়ে আসছে তখন এই টিভিটির যে দেখা যাইতেছে একটা হরিজন্টাল লাইন, এই লাইনটা মূলত ভার্টিক্যাল সেকশনের সমস্যা। আসুন দেখি ভার্টিক্যাল সেকশনে কি এমন প্রবলেম আছে। সম্মানিত ইউটিউব ভিউয়ার, আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন। আমি এখানে কারেন্টে লাইন দিলাম, 200 ওয়াট সিরিজে লাইন দিয়েছি। এখন দেখি আমাদের টিভিতে কি সমস্যা হয়। সম্মানিত ইউটিউব ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন সামনের ডিসপ্লের মধ্যে একটা রডের মতো দাগ এসেছে, আর বাদ বাকি ডিসপ্লের মধ্যে কোনো আলো নেই, কোনো ছবি নেই, কোনো প্রকার কোনো কালার নেই। সম্মানিত ইউটিউব ভিউয়ার, আমি এটাকেই মেরামত করব। আপনারা খুব একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিডিও মনে হয় লং হইতে পারে। সম্মানিত ইউটিউব ভিউয়ার, এখানে আমরা প্রথমত এই যে দেখতেছেন এই ভার্টিক্যাল সেকশনের ভোল্টেজগুলো মেজারমেন্ট করব। এই ভার্টিক্যাল সেকশনে মূলত 26 ভোল্ট ইনপুট হয়, আউটপুট হয় 12 ভোল্ট চায়না CRT টিভির মধ্যে। এখন আমরা 26 ভোল্ট দেখি ঠিক আছে কিনা। এই 26 ভোল্ট আমাদের 26 ভোল্ট দরকার, সেখানে আছে আমাদের 21 ভোল্ট। তার মানে ঠিক আছে, এটা চলবে। এই 21 ভোল্ট পার হয়ে এখানে আমাদের ভার্টিক্যাল আইসিতে যাবে, 20 ভোল্ট গেছে, ঠিক আছে। আমাদের এই যে এখানে যে আইসিটি আছে, আইসিটিতে আমরা দেখবো যে এখানে ভোল্টেজ আছে কিনা। প্রথমে আমরা একটি পিনের মধ্যে দেখছি 19 ভোল্টেজ, দ্বিতীয় ইনপুট পিনে দেখতেছি 20 ভোল্টেজ, এখানে আউটপুট পিনে দেখতেছি 16 ভোল্টেজ। তার মানে আমাদের ভার্টিক্যাল আইসিটি মনে হয় ঠিকই আছে। এখানে আমরা আরও এই ভার্টিক্যাল আইসিটি ঠিক আছে কিনা তা ভালোভাবে শিওর হওয়ার জন্যে আমরা এই ভার্টিক্যাল সেকশনের এই রেজিস্টরের এই মাথাটায় আমরা একটু টাচিং করে দেখব যে পর্দাটা ঠিক হয় কিনা। এই টাচিং করার পরে দেখা যাচ্ছে আমার ভার্টিক্যালি আইসিটা ঠিক আছে। তার মধ্যে আমার সমস্যা কোথায়? এখানে মেইন আইসি মনে হয় কাজ করতেছে না। সুতরাং আমরা দেখব মেইন আইসি থেকে কীরকম একটা ভোল্টেজ এসে কোনো একটা জায়গার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি ভার্টিক্যালি যে ভোল্টেজটা এখানে মেইন আইসির থেকে ছাড়ছে, এই দিক দিয়া এইখানে এই পিনটাতে 4.6 ভোল্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা রেজিস্টার দেখতে পাচ্ছি, এই রেজিস্টারটা পার হয়ে এইখানে ভোল্টেজ কত আছে আমরা দেখব 4.6। তার মানে আমরা এখানেও 4.6 পেলাম, এদিক দিয়ে পার হয়ে এখানেও 4.6 পেলাম। কিন্তু এখানে আমরা দেখি এখানেও 4.6 আছে, কিন্তু এই ভোল্টেজটা এই দিক দিয়ে একটা জাম্পার হয়ে আমরা ভার্টিক্যালি ইনপুট হয় এই অসিলেশনটা। আমরা দেখি এইদিকে কত ভোল্টেজ আছে। এখানে আছে সম্মানিত ইউটিউব ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আছে 3.4, তার মানে কিছু কম, কিন্তু এটা তো জাম্পার। এখানে তার এ পাশে জাম্পারের এ পাশে দেখতে পাচ্ছি 4.6। তার মানে আইসির থেকেই মনে হয় আমাদের সমস্যাটা হচ্ছে। আমরা এরকম একটা তারের টুকরা নিলাম, টুকরো নেওয়ার পরে লাইনটা অফ করলাম। এবারে আমরা এখানে জাম্পারিং করে দেখি যে সমস্যার সমাধান হয় কিনা।
সম্মানিত ইউটিউব ভিউয়ার, এইভাবেই আমরা জাম্পারিং করলাম, এইভাবেই জাস্ট এদিক থেকে এদিকে আমরা ভোল্টেজটা পার করে দিলাম। এখন আমরা লাইন দেব এবং দেখব সমস্যাটির সমাধান হচ্ছে কিনা। সম্মানিত ইউটিউব ভিউয়ার, এই আমরা দেখতে পাচ্ছি এদিকে 3.4, এখানেও 3.4, না এই যে ডিসপ্লে এসে গেছে। সম্মানিত ইউটিউব ভিউয়ার, দেখলেন যে আইসির থেকে যে আমরা যে অসিলেশন ভোল্টেজটা আসে, এই ভোল্টেজটা যদি আইসিতে প্রবেশ না করে তাহলে আমরা ভার্টিক্যালি কোনো ডিসপ্লেতে কোনো আলো পাবো না, ভার্টিক্যাল ফল্ট ভালো হবে না। সম্মানিত ইউটিউব ভিউয়ার, দুর্গাপুর ইলেকট্রনিক্স চ্যানেলটি নতুন আমি খুলেছি। আমি ইলেকট্রনিক্সের যাবতীয় ভিডিও এই চ্যানেলে আপলোড করব। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমি সরাসরি যে কাস্টমাররা যে টিভিগুলো নিয়ে আসে, এই টিভির সমস্যা সরাসরি আপনাদের মাঝে আমি শেয়ার করব। যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।